नमस्कार बंधुरा, खबर सन्धान यूट्यूब चैनल अपन प्रत्येक के स्वागत। आज के 19 अगस्ट 2021 साल बृहस्पतिवार। उत्तरबंग आज के भाषे ऑरेंज अलर्ट रही है 5 जिलाते। भारी थे अति भारी बिष्टिर पूर्वाभास सतर्कता आज के रही है। अन्यदिगे रही है बंगोपसागर निम्नचाप मौसुमी अक्षरेखार सक्रियता। एर जन्य दक्षिणबंगे एकाधिक जिलाते आज के भारी व प्रचंड बृष्टिर सतर्कता रही है। कोथाय केमन आबहवा थाकार सम्भावना रयेछे, कि सतर्कता रयेछे, प्रत्येकटा जिला धरे आपनादेर जानानोर चेष्टा करब। पाशापाशि आपनादेर जानानोर चेष्टा करब त्रिपुरा, झारखण्ड, आसाम एबं बांग्लादेशेर आबहवा परिस्थिति आजके कोथाय केमन थाकते पारे। भिडियो देखुन शेष पर्यन्त, भालो लागले लाइक करबेन, ना भालो लागले डिसलाइक करबेन। चले आसछि मूल प्रसंगे। प्रथमेई जानबो उत्तरबंगेर आबहवा। उत्तरबंगे आज के ऑरेंज अलर्ट रही है प्रधानतः दार्जिलिंग, कालिम्पोंग, जलपाइगुड़ी, कूचबिहार, आलिपुर दुआर यही 5 जिलाते। बला हे दार्जिलिंग, कालिम्पोंग एवं जलपाइगुड़ी अति भारी बृष्टि चलो 200 मिलीमिटार पर्यंत बृष्टिते भासते चले 3 जिला। पाशापाशी आर 2 जिला कूचबिहार, आलिपुर दुआर एखाने 200 मिलीमिटारों बेसि बृष्टिपातेर सतर्कता जारी होयेछे। अर्थात एखाने भारी थेके अति प्रचंड भारी बृष्टिर किन्तु सतर्कता रयेछे। उत्तर दिनाजपुरे भारी बृष्टिर सतर्कता आज के रही है 70 থেকে 100 মিলিমিটার पर्यंत बृष्टि होते पारे। दक्षिण दिनाजपुर मालदाते प्रधानत बला हे हल्का थेके माझारी बृष्टिपात होते पारे। सुतरां आज के उत्तरबंगे प्रचंड बृष्टिपातेर सतर्कता बजाय रही है। आगामीकाल जे पूर्वाभास रही है प्रधानत जलपाइगुड़ी, कूचबिहार, आलिपुर दुआर यही 3 जिलाते येलो अलार्ट रही है, अर्थात हलूद सतर्कता, भारी बृष्टिपात चलबे एटा जानानो होयेछे रातेर आपडेटे। 70 থেকে 110 মিলিমিটার पर्यंत बृष्टिपात होते पारे। सुतरां जे अति भारी बृष्टि चलछे उत्तरबंगे सेटी आजगी प्रधानत एखोनो पर्यंत रयेछे। आगामीकाल बृष्टिपातटा बेश किछुटा कमार पूर्वाभास एखोनो पर्यंत रयेछे। परवर्तीकाले आपडेटे परिवर्तन आसबे किना ताई एखोनी बला सम्भव नय। चले आसछे उत्तरबंगेर आपडेटेर पर दक्षिणबंगेर आपडेटे। दक्षिणबंगे आज के भारी बृष्टिर सतर्कता रयेछे मूलत 3 जिलाते। उत्तर 24 পরগনা, दक्षिण 24 পরগনা, पूर्व मेदिनीपुर यही 3 जिलाते 70 থেকে 100 মিলিমিটার पर्यंत बृष्टिपात होते पारे। जदिओ रातेर आपडेटे जानानो होयेछे उत्तर 24 পরগনাতে बेलार दिके बृष्टिपात अनेकटा कमार सम्भावना रयेछे। ताई बेलार दिके आर अति भारी बृष्टिर कोनो पूर्वाभास नेई, प्रधानत हल्का थेके माझारी बा माझारी भारी बृष्टि चलते पारे। आज के जिला हिसाब से जो देखी कोथाय केमन आबहवा थाकते पारे, ताते उत्तर 24 পরগনা, दक्षिण 24 পরগনা एखाने प्रधानत सकाल थेके मेघला आकाश एवं एकेबारे समुद्र उपकूलवर्ती जे जायगागुलो रयेछे मेदिनीपुर एवं 24 পরগনার, जेमन गंगासागर, नामखाना, काकदीप, सुंदरबन, फ्रेजारगंज, हल्दीबाड़ी एई समस्त जायगागुलोते भोर थेके प्रचंड बृष्टिर किन्तु सम्भावना रयेछे। एछाड़ा झोड़ो हावाटा बेश भालो रकमई देबे, 25 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। 2 24 পরগনাতে তাহলে বুঝতে পারলেন আজকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং পূর্ব মেদিনীপুরে সেই সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এখানে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। কোথাও কোথাও মাঝারি থেকে মাঝারি বিক্ষিপ্ত ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। সন্তত পক্ষে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে বা দুপুরের পর থেকে সন্ধ্যা রাতের মধ্যে এই রকম সম্ভাবনা বৃষ্টির সবথেকে বেশি রয়েছে। পশ্চিমাঞ্চলে অন্যান্য জেলা যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে প্রধানত হালকা থেকে মাঝারি, কোথাও বা একটু মাঝারি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে, কারণ ঝাড়খণ্ডে আজকে প্রচন্ড বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত ঝাড়খণ্ডে হতে পারে, এটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। এছাড়া এই যে 3 জেলাতে বৃষ্টিপাত চলবে আগামীকালও সেই রকমই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। চলে আসছে অন্যান্য জেলার আপডেটে, যেমন রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই দুটো জেলাতে প্রধানত হালকা থেকে মাঝারি, কোথাও বা একটু মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। সব জায়গা বৃষ্টি হবে এমনটা কিন্তু পূর্বাভাস নেই। চলে আসছে অন্যান্য জেলা প্রসঙ্গে, যেমন পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া জেলা, এখানে প্রধানত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটা গতকাল দেখতে পাওয়া গেছে এবং আজকেও সেই সম্ভাবনা প্রধানত রয়েছে। তবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা খুব বেশি রয়েছে, এটা তাদের অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট থেকে কিন্তু জানা যাচ্ছে। যদিও আপনাদের এটা জানাচ্ছি মেদিনীপুর এবং 24 পরগনা ছাড়া কোনো জেলাতে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা কিন্তু বলেননি, এটা পরিষ্কার করে তাদের ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে। আজকে কলকাতা, হাওড়া, হুগলি এই 3 জেলাতে প্রধানত যে আবহাওয়ার আপডেট রয়েছে, প্রচণ্ড মেঘাচ্ছন্ন আবহাওয়া সকাল থেকেই থাকার সম্ভাবনা রয়েছে।
বৃষ্টিপাতের যে সম্ভাবনা প্রধানত গতকাল লক্ষ্য করা গেছে, ঝিরিঝিরি বা টিপটিপ করে বৃষ্টি কিন্তু অধিকাংশ সময় চলে গেছে। তবে আজকেও সেই সম্ভাবনা রয়েছে, প্রধানত কোথাও কোথাও একটু মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে। প্রধানত চব্বিশ পরগনার পার্শ্ববর্তী এই সমস্ত জেলাগুলো অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এখানেও যে কোনো মুহূর্তে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বুঝতেই পারলেন, দুই বঙ্গের আবহাওয়া কোথায় কেমন থাকবে অবশ্যই আপনারা বুঝতে পারলেন, কোনো অসুবিধা হয়নি। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রধানত হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বা প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দু এক জায়গায় মাঝারি ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মণিপুর, মিজোরামও সেই সম্ভাবনা রয়েছে। তবে উত্তর পূর্ব ভারতের মধ্যে উত্তর দিকের জায়গাগুলো অর্থাৎ ওপরের দিকে যে জায়গাগুলো রয়েছে বা রাজ্যগুলো, যেমন আসামে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে, অরুণাচল প্রদেশে রয়েছে, এছাড়া রয়েছে নাগাল্যান্ডে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এছাড়া রয়েছে মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে ঝাড়খণ্ডের যে আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, প্রধানত জামশেদপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, রাঁচিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া ধানবাদ, দেওঘরেও প্রধানত মাঝারি ভারী বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিয়েছেন, 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত ঝাড়খণ্ডে আজকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উড়িষ্যাতেও চলবে আজকে ভারী বৃষ্টি, আগামী কয়েকদিন এই রকম সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আজকে বাংলাদেশে যে আপডেট রয়েছে, সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি রয়েছে। প্রধানত সকালের দিকেই খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলের জায়গাগুলো মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়াটা বইবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। নিম্নচাপের প্রভাব প্রধানত দক্ষিণের এই সমস্ত বিভাগের জায়গাগুলোতেই বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। পক্ষান্তরে ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা থেকে মাঝারি প্রধানত বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণের বিভাগগুলো ছাড়া অন্যান্য যে বিভাগগুলো রয়েছে উত্তরের এবং রাজধানী ঢাকাতে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে, এই টাইমটাকে কভার করে একটা বৃষ্টিপাত হতে পারে, আবার রাতের দিকে বৃষ্টিটা অনেকটা কম থাকার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যে তাপমাত্রার যে তারতম্য বা ব্যবধান, বিরাট কোনো কিছু পরিবর্তন আসছে না, অর্থাৎ দিন এবং রাতের তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত থাকার সম্ভাবনাই রয়েছে। তা বন্ধুরা বুঝতেই পারলেন যে সমগ্র দুই বাংলা জুড়ে কোথায় কেমন আবহাওয়া থাকবে। নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ একটা প্রভাব পড়ছে, এই রকম আগামী 48 ঘন্টা পর্যন্ত পড়তে পারে, তারপর সেই সম্ভাবনা অনেকটা কমে যাবে। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।